ফেটাল ডপলার যন্ত্রটির প্রধান উপকারিতা হল শিশুর হৃৎস্পন্দন শোনা। এটি দিয়ে গর্ভস্থ শিশুর হার্টবিট বা হৃৎস্পন্দন শোনা যায়। নিশ্চিন্ত হওয়া, মা এবং পরিবার শিশুর হার্টবিট শুনে আশ্বস্ত হতে পারেন যে শিশুটি ভালো আছে। জরুরি অবস্থা বোঝা, যদি শিশুর নড়াচড়া কম মনে হয় তবে হার্টবিট চেক করে প্রাথমিক অবস্থা বোঝা যায়। মনে রাখবেন, এটি কেবল হার্টবিট শোনার জন্য, নিয়মিত ডাক্তারের চেকআপ বা আল্ট্রাসোনোগ্রাফির বিকল্প নয়। আপনি কি এটি ব্যবহারের সঠিক নিয়ম জানতে চান?